হ্যাঁ, ওই যে মাটির নিচে ওই। পুঁতে রাখা হয় যেটা, হ্যাঁ, হ্যাঁ, আর তৈরি হয় ফুল, ফুল থেকে বা ফল থেকে, এই ধরনের ইয়ে হ্যাঁ। থেকে যেগুলো তৈরি হয়, এবং মাটির নিচে পুঁতে রাখা হয় শত শত বছর। যত বেশি পুঁতে রাখবা তত ওটার স্বাদ বেশি। আচ্ছা, যাই হোক, তো বোঝা যাচ্ছে যে প্রথম যে চারটা স্ট্যান্ডা গেছে ওগুলো বুঝে আসছে, মতলব বুঝে আসছে সবার, এটা আমি বুঝতে পারছি। এখন নেক্সট আরও চারটা স্ট্যান্ডা আছে, সেটা আমরা পড়বো। ওকে, তো গতকালকে আমরা যেখান থেকে পড়েছি তাতে আমরা এতটুকু জেনেছি যে গতকালকে যে কবি বা কবি যে স্পিকার, আসলে কবি কিন্তু স্পিকার, কিন্তু আমরা স্পিকারই ব্যবহার করব, এটাই ভালো হয়। তো গতকালকে আমরা দেখেছি যে তিনি বলতেছেন যে আমি এই পাখির সঙ্গে উড়ে যেতে চাই, এই নাইটিঙ্গেলের সঙ্গে উড়ে যেতে চাই, অনেক দূরে দূরে উড়ে যেতে চাই, এই পৃথিবী, বাস্তব পৃথিবী ছেড়ে, বাস্তব পৃথিবীর যন্ত্রণা ছেড়ে। তবে আমি বাক্কাসের বাহনে চলে যেতে চাই না, বরং আমি কবিতার ইমাজিনেটিভ পাওয়ারের মাধ্যমে ডানা বানিয়ে সেই ডানা দিয়ে উড়ে উড়ে যেতে চাই। কারণ এই পৃথিবীতে অনেক ডাল ব্রেইনের মানুষ আছে যারা আমাদেরকে ক্রিটিসাইজ করে, বুঝতে পারছো? এখানে যেমন আকাশে আকাশে ফুল, মনে কর চাঁদ আছে, চাঁদের পাশে লক্ষ লক্ষ তারা আছে, এখানে তিনি মুনকে কুইন বলতেছেন, এবং তার আশেপাশে উজ্জ্বল এবং এনলাইটেড, ডিলাইটফুল। বাট হিয়ার ইন দিস ওয়ার্ল্ড, মানে কবির পাশে, কবি যেখানে দাঁড়িয়ে আছে অথবা বসে আছে, এখানে কোনো আলো নেই, বুঝতে পারছো? এখানে কোনো আলো নেই, এখানে অর্থাৎ তিনি যে পৃথিবীতে আছেন, রিয়েল লাইফে আছেন, এখানে তেমন কোনো আলো নেই। এজন্য তিনি এইগুলো ছেড়ে অনেক দূরে এই নাইটিঙ্গেল পাখির সঙ্গে উড়ে যেতে চান। এটা হচ্ছে এটা হচ্ছে কবির একটা ডিজায়ার, বুঝতে পারছো? কাল্পনিক একটা ডিজায়ার। কবি কিন্তু এখনো পাম গাছের নিচে বসেই আছেন আর এভাবে কল্পনা করতেছেন। তারপরে পঞ্চম স্ট্যান্ডটা দেখো, আই ক্যান নট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট, nor what soft incense hangs upon the bulbs, but in embalmed darkness, gaze is sweet, wherewith the seasonable month endues the grass, the the thicket, and the fruit tree wild, white hawthorn and pastoral eglantine, fast fading violets covered up in leaves, and mid-May's eldest child, the coming mask rose, full of dewy wine, the murmurous haunt of flies on summer's eve. This is the explanation of the uh, forest. This is the explanation of the forest, where the speaker wants to go along with the bird nightingale from the world of reality to his world of imagination by using his poetic wings, মানে কাব্যিক ডানা, অর্থাৎ উইংস দ্যাট ইজ মেড বাই হিজ পোয়েটিক ইমাজিনেশন। এমন একটা ডানা, এর আগের স্ট্যান্ডার যেটা পড়েছি, যে ডানাটা সে তার কাব্যিক কল্পনার মাধ্যমে তৈরি করে সেই ডানা দিয়ে উড়ে জঙ্গলের ভিতর যেতে চায়। আর সেই জঙ্গলের ভিতর কি কি আছে, এখানে তিনি সেই কিছু মানে আর কি বর্ণনা দিয়েছেন আর কি, জঙ্গলের ভিতরে বা বনের ভিতরে, ফরেস্টের ভিতরে কি কি থাকতে পারে যেখানে তিনি সময় কাটাবেন, সেই কথাগুলো এখানে কিছু বলতে। আই ক্যান নট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট, সে যে পাখির সঙ্গে উড়ে যে ফরেস্টে যাবে, গিয়ে সে বলতেছে আই ক্যান নট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট। অ্যাট মাই ফিট বলতে অ্যারাউন্ড মি, আমার চতুর্দিকে, আমি এখন নাও আই অ্যাম ইন দ্য ফরেস্ট, সো হোয়াট কাইন্ড অফ ফ্লাওয়ার্স ইন দ্য ফরেস্ট অ্যারাউন্ড মি আই ক্যান নট সি, আমি দেখতে পারতেছি না। কারণ মনে রাখবা, দিনের বেলায়ও ফরেস্টের ভিতরে অন্ধকার থাকে। এটা একটা জিকে, একটা জেনারেল নলেজ, সবাই এটা বুঝতে পারে যে দিনের বেলায়ও ফরেস্টের ভিতরে অন্ধকার কেন থাকে। কারণ দেখো, ফরেস্টের ভিতরে বিভিন্ন ধরনের ছোট বড় গাছ আছে, গাছগুলো দিয়ে জঙ্গলে এমন ছাউনি তৈরি হয়ে যায়, ছাদের মতো তৈরি হয়ে যায়, যে সূর্যের আলো গাছের পাতাকে ভেদ করে জঙ্গলের ভিতরে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এজন্য অনেক সময় কি, অলমোস্ট সব সময় যে জঙ্গল বা বনের ভিতরটা অন্ধকার থাকে। তো অনেক সময় দিনের বেলায় বনে ঢুকলেও অনেক কিছু দেখা যায় না, যে আসলে তোমার আশেপাশে কি আছে, কোন ধরনের ফ্লাওয়ার্স আছে, কোন ধরনের কি আছে, এটা তুমি দেখতে পাবা না দিনের বেলায় জঙ্গলে গেলেও, বুঝতে পারছো? কারণ তোমার চতুর্দিকে অন্ধকার। এর মানে এই নয় যে তুমি এটা এটা রাত, এমনটা নয়, এটা দিনের বেলায় এরকম হতে পারে। কেন হতে পারে আশা করি বুঝতে পারছো। তো এই জন্য বলতেছে যে আই ক্যান নট সি হোয়াট ফ্লাওয়ার্স আর অ্যাট মাই ফিট, নর হোয়াট সফট ইনসেন্স হ্যাংস আপন দ্য বাবস।
সো ইনসেন্স বেয়ারিং ট্রি, আমরা কুবলা খান কবিতায় পড়েছিলাম একটা ফ্রেজ, ইনসেন্স বেয়ারিং ট্রি, মানে ওই সমস্ত গাছ যেই সমস্ত গাছ থেকে স্মেল বের হয়, সুগন্ধি বের হয়। আগর গাছ বলতে পারো, আগর গাছ বলতে পারো, বা বিভিন্ন ফুলের গাছ বলতে পারো, যে সমস্ত গাছের পাতা থেকে বা গাছ থেকে সুবাস বের হয়, ইনসেন্স ট্রি বা ইনসেন্স বেয়ারিং ট্রি, যেটা আমরা কুবলা খান কবিতায় একটা ফ্রেজ পড়েছিলাম যে ইনসেন্স বেয়ারিং ট্রি। তো কবি বলতেছে, আই ক্যান নট সি দ্য ফ্লাওয়ার্স ইন দ্য ফরেস্ট অ্যারাউন্ড মি, নর হোয়াট সফট ইনসেন্স হ্যাংস আপন দ্য বাভস, অ্যান্ড নর টেল হোয়াট ফ্রাগ্রেন্ট, মানে ফ্রাগ্রেন্ট, হোয়াট ফ্রাগ্রেন্ট প্লান্টস হ্যাং ফ্রম দ্য ট্রিস, মানে কোন ধরনের সুবাস বা কোন ধরনের স্মেল এই গাছের যে ডাল থেকে বা গাছের মধ্যে কোন ধরনের স্মেল ঝুলানো আছে এই বন জঙ্গলে, আমি কিছুই দেখতে পারতেছি না, কারণ দ্য ইনার পার্ট অফ দ্য ফরেস্ট ইজ ডার্ক ইভেন ইন দ্য ডে লাইট, দিনের আলোতেও জঙ্গলের ভিতরের অংশটা অন্ধকার। আচ্ছা, তারপরে পুরোটা শেষ হলে কমপ্লিট মিনিংটা বুঝে আসবে। তারপর, বাট ইন এমবাল্ভড ডার্কনেস গেস ইচ সুইট হোয়ার উইথ দ্য সিজনেবল মান্থ এন্ডিউস দ্য গ্রাস, দ্য থিকেট অ্যান্ড দ্য ফ্রুট ট্রি ওয়াইল্ড। দেখো, এখন তিনি বলতেছে বাট ইন এমবাল্ভড ডার্কনেস, মানে বাট ইন এমবাল্ভড ডার্কনেস, দ্য ডার্কনেস সারাউন্ডস মি, যে অন্ধকার বনের ভিতর দিনের বেলায় যে অন্ধকার, যেটা আমাকে আমার চতুর্দিকে আমাকে ঘিরে ধরেছে, অ্যান্ড আই ট্রাই টু ইমাজিন অ্যান্ড গেস ইটস সুইট হোয়ার উইথ দ্য সিজনেবল মান্থ ইন্ডিউস। তো বলতেছে আই ট্রাই টু ইমাজিন হোয়াট ইজ গ্রোয়িং ইন দ্য সারাউন্ডিং স্পেস। তো বলতেছে জঙ্গলের ভিতর যেহেতু অন্ধকার, আমি যেহেতু কিছু দেখতে পারতেছি না, এবং স্মেল আসতেছে, বিভিন্ন ধরনের গাছের ডাল থেকে স্মেল আসতেছে, কিন্তু আমি এই অন্ধকারে, বাট ইন ইনভলভ ডার্কনেস, দ্য ডার্কনেস অ্যারাউন্ড মি ইনসাইড দ্য ফরেস্ট, আই এম ট্রাইং টু গেস, আই এম ট্রাইং টু ইমাজিন হোয়াট ইজ গ্রোয়িং ইনসাইড দ্য ফরেস্ট, মানে কোন কোন ধরনের গাছ, কোন কোন ধরনের ফলের গাছ, কোন কোন ধরনের ফুলের গাছ এই বনের ভিতরে হয়েছে, আমি অন্ধকারের কারণে দেখতে পাচ্ছি না, তবে গেস করতেছি, গেস ইজ সুইট where with the seasonable month induce the grass, the thicket and the fruit tree wild. তারপর তিনি বলতেছে ইটস স্প্রিং টাইম, যেহেতু সিজনেবল মান্থ বলতেছে স্প্রিং টাইম, তো এগুলোকে বলা হয় সেন্সুয়াস লাইন, সেন্সুয়াস এলিমেন্ট এখানে আছে, যখন ফ্রুটের কথা বলতেছে, স্মেলের কথা বলতেছে, সিজনেবল মান্থ, তারপরে ফ্রুট, তারপরে ইনসেন্স, ফ্লাওয়ার্স, এই শব্দগুলো শুনলে তোমার পাঁচটা সেন্সের যে কোনো একটা সেন্স কিন্তু কাজ করবে, অর্থাৎ 5 সেন্সের যে কোনো একটা সেন্স কাজ করবে, কারণ জন কিটসকে বলা হয় পয়েট অফ সেন্সুয়াসনেস, তো তার কবিতায় সেন্সুয়াস এলিমেন্ট থাকবেই। যেমন ওপরে এর আগের স্ট্যান্জায় মদের কথা গেছে, ওয়াইন একটা সেন্সুয়াস এলিমেন্ট না, ওয়াইনের টেস্ট কেমন, স্মেল কেমন, এটা আমরা বুঝতে পারো, তো এগুলো হচ্ছে সেন্সুয়াস এলিমেন্ট, এগুলো দ্বারা 5 সেন্সের যে কোনো একটা সেন্স কাজ করে। এনিওয়ে, দেখো, তো বলতেছে যে ইটস স্প্রিং টাইম or it's a seasonable month, it's springtime, and the forest is full of grass, the thicket and the fruit tree wild, grass, strawberry and sweet briars and purple violets hiding under the mulch of leaves on the forest floor. তো বলছে দেখো, আচ্ছা, যখন এটা বসন্তকাল হয় তখন মনে করো যে বনের মনে করো যে নিচে যেটা ফ্লোর বলা হচ্ছে, অর্থাৎ এই যে ল্যান্ডে, ভূমিতে ছোট ছোট সবুজ গাছপালা থাকে, গাছের ডালে ফুল ফল থাকে, তারপরে গাছে প্রচুর পরিমাণ পাতা থাকে, গাছের নিচে বিভিন্ন ফুল ফোটে, ভায়োলেট কালার, অর্থাৎ যেটাকে পার্পল কালার বলতেছি আমরা, ওটা বিভিন্ন কালারের ফুল থাকে, এগুলার কথা তিনি বলতেছে যে বনের ভেতরে এগুলো আছে, এবং এটা হচ্ছে স্প্রিং টাইম, বসন্তকাল। তো এগুলো অন্ধকারেও তিনি গেস করার চেষ্টা করতেছে যে এগুলোর ভেতরে কি কি আছে। তো তিনি বলতেছে দ্য গ্রাস, দ্য থিকেট, দ্য ফ্রুট ট্রি ওয়াইল্ড, হোয়াইট হাউথর্ন অ্যান্ড দ্য প্যাস্টোরাল এগ্লান্টাইন, ফাস্ট ফেডিং ভায়োলেটস কাভার্ড আপ ইন লিভস। তো এরকম জঙ্গলের নিচে অনেক পাতা পড়ে আছে, ভায়োলেট কালারের অনেক পাতা পড়ে আছে, গাছে গাছে স্ট্রবেরি ফল, তারপর গ্রাস অ্যান্ড ফ্রুট ট্রিজ, বিভিন্ন ধরনের ফ্রুট ট্রিজ, there are hawthorns and sweet briars and purple violets hiding under the mulch of leaves on the forest floor, অর্থাৎ
এই ভূমিতে অনেক গাছের পাতা ঝরে আছে, যেগুলোর কালার হচ্ছে মনে করো পার্পল কালার, এগুলো বনের ভিতরে আছে, এটা তিনি বলতেছেন। অ্যান্ড মিড মেইস্ট ইল্ডেস চাইল্ড দ্য কামিং মাস্ক রোজ, মানে কস্তুরী গোলাপ, মাস্ক রোজ কস্তুরী গোলাপ। তো তিনি বলতেছেন দ্য মাস্ক রোজ উইথ ইটস লাক্সারিয়াস সেন্ট অ্যান্ড দ্য কামিং মাস্ক রোজ ফুল অফ ডিউই ওয়াইন। ডিউই ওয়াইন, ডিউ মানে বলা হচ্ছে যে শিশির, শিশির। সো ডিউই ওয়াইন বলতে এখানে ডিউই ওয়াইন দ্য মারমারাস হন্ট অফ ফ্লাইস অন সামার্স ইভস। ইভ মানে ইভিনিং, আর সামার মানে তো জানোই, তো সামারের যে সন্ধ্যা, এইটাকে বোঝাচ্ছে। তো দেখো, তো বলতেছে যে দ্য কামিং মাস্ক রোজ ফুল অফ ডিউই ওয়াইন দ্য মারমারাস হন্ট অফ ফ্লাইস অন সামার ইভস, দ্য মাস্ক রোজ উইথ ইটস লাক্সারিয়াস সেন্ট will be here soon, crowded by the humming mass of flies in the summer evening. তো এখন যেই সিচুয়েশনটা বনের চলছে এই স্প্রিং সিজনে, এরপর যে সামার সিজন আসবে, সামার সিজনে আর একটা নতুন ফুল এই বনে চলে আসবে, সেটার নাম হচ্ছে মাস্ক রোজ, যেটাকে আমরা কস্তুরী গোলাপ বলি। এবং তার যে স্মেলে স্মেলে ছড়িয়ে দিবে পুরা সামারের ইভিনিংগুলো, এই সন্ধ্যার সময় বিশেষ করে এই ফুলটার স্মেলটা সন্ধ্যার সময় পাওয়া যায়। এটা এগুলো কথা কেন তিনি বললেন, এই স্ট্যান্ডাতে তিনি যা বললেন সব কিছুই একটা বনের ভিতরে, একটা ফরেস্টের ভিতরে, একটা ন্যাচারাল এরিয়াতে কি কি থাকে বা কি কি থাকতে পারে, এটা তিনি গেস করলেন কল্পনায়, ইমাজিনেশনে, যে এই আমি যে এই কল্পনাতে পাখির সঙ্গে, নাইটিঙ্গেলের সঙ্গে যে বনে যেতে চাচ্ছি, সেখানে গিয়ে আমি কি পাবো, এগুলোর কথা তিনি জাস্ট বলতেছে। এটা এই স্ট্যান্ডা এই কারণে ইম্পর্টেন্ট, কারণ এখানে এক তো ন্যাচারাল এলিমেন্ট ব্যবহার করেছেন, দ্বিতীয়ত এখানে সেন্সুয়াস এলিমেন্ট ব্যবহার করছেন। এক ন্যাচারাল এলিমেন্ট, দ্বিতীয়ত সেন্সুয়াস এলিমেন্ট, এই যে ফুল বা ফল এগুলো সেন্সুয়াস এলিমেন্ট। আচ্ছা, তারপরে নেক্সট স্ট্যান্জা, যে ডার্কলিং আই লিসেন অ্যান্ড ফর মেনি আ টাইম আই হ্যাভ বিন হাফ ইন লাভ উইথ এইস ফুল ডেথ, কল্ড হিম সফট নেমস ইন মেনি আ মিউসড রাইম, to take into the air my quiet breath, now more than ever seems it reached to die, to seize upon the midnight with no pain, while thou art pouring forth thy soul abroad in such an ecstasy, still wouldst thou sing, and I have ears in vain, to thy high requiem become a shop. দেখো, এই পাখিকে তিনি বলবেন যে, এখন আগে একটু বাংলা বলে দিই, যে পাখিকে তিনি বলবেন যে এক সময় দেখা যাবে তুমি এই পাখি তুমি গান গেতেই থাকবা। হয়তো কখনো আমি রাত্রে ঘুমিয়ে পড়েছি, মাঝরাতে আমার মৃত্যু হয়ে গেছে, তখন আমাকে কবর দেওয়া হবে, আমি কবরের নিচে থাকবো, কিন্তু তুমি পাখি গান গাইতেই থাকবা, কিন্তু তোমার গানের আওয়াজ আমার কান পর্যন্ত যাবে না। তখন আমি বধির হয়ে যাব, আমার কান পর্যন্ত তোমার গানের আওয়াজ যাবে না, কিন্তু তুমি নাইটিঙ্গেল গান গেতেই থাকবা, একসময় গেতেই থাকবা। এটা তো আমি এরকম ভাবি যে আমি মৃত্যুবরণ করবো এক সময়, তুমিও গান গাইতে থাকবা, কিন্তু তোমার আওয়াজ আর আমার কবরের মাটি ভেদ করে আমার কান পর্যন্ত দিতে পারবে না। এই জন্য তিনি বলতেছে, ডার্কলিন আই লিসেন অ্যান্ড ফর মেনি আ টাইম আই হ্যাভ বিন হাফ ইন লাভ উইথ এইস ফুল ডেথ, কল্ড হিম সফট নেমস ইন মেনি আ মিউসড রাইম, টু টেক ইন টু দ্য এয়ার মাই কোয়াইট ব্রেথ। কবি বলতেছে, মাই মুড ডার্কেন্স অ্যাজ আই লিসেন টু ইয়ার সং। তো যখনই আমি নাইটিঙ্গেলের গানটা শুনি, আমার মন দুঃখে অন্ধকার হয়ে যায়, খারাপ হয়ে যায়। দুঃখের কারণে আমার মন খারাপ হয়ে যায়। মন খারাপ হওয়ার কী কারণ? কারণ এক সময় এটা যদি নেশা হয়ে যায় যে আমি তো মৃত্যুবরণ করবো আর তুমি তো গান গেতেই থাকবা, এটা সবসময় শুনতে পারবো না, এটা একটা আফসোস। ঠিক আছে, তো তখন তিনি বলতেছেন যে নাইটিঙ্গেল I have often romanticized death, written about and personified it in poetry. তো বলতেছেন যে I have been half in love with ageful death. I have been half in love with ageful death. আমি মাঝে মাঝে আমি মৃত্যুটাকে রোমান্টিসাইজড করি, মানে মৃত্যুকে উপভোগ করার চেষ্টা করি, মৃত্যুকে উপভোগ করার মতো করি, যে মৃত্যুই শ্রেয়, মৃত্যুই বেস্ট। কল্ড হিম সফট নেমস ইন মেনি আ মিউজ কাকে বলা রে? মিউজ মানে গড অফ পোয়েট্রি, যে কবিতা লেখার ক্ষমতা দেয়, এটা গ্রিক মাইথোলজি অনুযায়ী। অ্যান্ড কল্ড হিম মানে কল্ড ডেথ, মৃত্যুকে আমি ডাকি, সফট নেমস ইন মেনি আমিউজড রাইম। তো আমি আমার অনেক কবিতার লাইনে বিভিন্ন নামে মৃত্যুকে ডাকি, পার্সনিফাইড করি, মানে মৃত্যুকে আমি নাম ধরে ধরে ডাকি।
মৃত্যুকে রোমান্টিসাইজ করার চেষ্টা করি, কারণ যে জিনিসটা সার্টেন, ইনএভিটেবল, মৃত্যু যেহেতু আসবেই, তাকে গ্রহণ করতেই হবে, সে যেহেতু সব কিছু শেষ করে দেবে, তো মাঝে মাঝে এই মৃত্যুটাকে আমি উপভোগ করার চেষ্টা করি। এটাকে আই হ্যাভ অফেন রোমান্টিসাইজড ডেথ written about and I write something about death and personified it in poetry. আমি কবিতার মধ্যে এই মৃত্যুকে আমি কি করি মাঝে মাঝে পার্সনিফাইড করি। টু টেক ইনটু দ্য এয়ার মাই কোয়াইট ব্রিথ, হাফ লগিং টু ডাই মাই সেলফ। তো আমি নিজে নিজে অর্ধেকটা মৃত্যুবরণ করার চেষ্টা করি, যে মরার অ্যাক্টিং করি, যে আমি মরে গেছি, মানে মরার অ্যাক্টিং করি, নিজে নিজে আমি নিজেকে মৃত ভাবি এবং মরার অ্যাক্টিং করি। নাও মোর দ্যান এভার সিমস ইট রিচ টু ডাই, now more than ever seems it rich to die, to seize upon the midnight with no pain. তো তিনি বলছেন right now seems like a good time to die. তিনি মনে করেন যে এখনই বেস্ট সময়, অ্যাকর্ডিং টু দ্য স্পিকার। তিনি মনে করেন যে আমি যে মাঝে মাঝে মৃত্যুর অ্যাক্টিং করি, এর কারণ হচ্ছে যে নাও মোর দ্যান এভার সিমস ইট রিচ টু ডাই, মানে ইট ইজ বেস্ট টাইম টু ডাই। আমার মনে হয় যে এটাই ভালো সময় মৃত্যুবরণ করার, এটাই ভালো সময়। টু সিজ আপন দ্য মিডনাইট উইথ নো পেইন and to end the pain of human suffering while listening to you. তো দেখবো যে চিজ মানে কি করা, থেমে যাওয়া, চিজ মানে থেমে যাওয়া। তো এই যে আমার জীবনে, কবির জীবনে, এটা কবি তার জীবন থেকে অ্যাকর্ডিং টু তার সাফারিং, তিনি এই কথা এখানে এই লাইনগুলো লিখেছেন, যে তিনি যেহেতু এই ইয়াং বয়সে সাফার করতেছেন, জীবনে কোনো সুখ নেই, পেইন আর পেইন এই পার্থিব জীবনে, তো ইট ইজ হাই টাইম টু ডাই, ইট ইজ গুড টাইম টু ডাই। ওকে, and if I die in this time, so pain will be ceased, তো ব্যথা বন্ধ হয়ে যাবে, আর সাফার করতে হবে, I won't suffer, আমি আর সাফার করব না যদি আমি মারা যাই। তো এই জন্য তিনি মাঝে মাঝে বলেন যে টু চিজ আপন দ্য মিড নাইট উইথ নো পেইন হোয়াইল দাউ আর্ট পুরিং ফোর্থ দাই সোল অ্যাব্রোড ইন শাস্ট অ্যান্ড এক্সটেসি। তো কবি বলতেছেন, নাইটিঙ্গেল লেট ইউর এক্সটেটিক সং পুর আউট ফ্রম ইউর সোল। তোমার যে এই যে এক্সটেসি বলা হয় কোনটাকে, যে ধর্মীয় টাইপের যে গানটা বা পিওর যে গানটা, তোমার এই গানটা তোমার হৃদয় থেকে বের হতে দাও, তোমার হৃদয় থেকে বের হতে দাও, তুমি গাইতে থাকো, নো প্রবলেম। স্টিল উডস্ট দাউ সিং অ্যান্ড আই হ্যাভ ইয়ার্স ইন ভেইন, যে আমার মৃত্যুর পর, আমি যখন মৃত্যুবরণ করবো, স্টিল উডস্ট দাউ সিং, মানে তুমি তারপরও গান গেতেই থাকবা। ইউ উড গো অন সিঙ্গিং, তুমি যে নাইটিঙ্গেল পাখি, তুমি এটা বছরের পর জেনারেশন তুমি গান গেতেই থাকবা। অ্যান্ড আই হ্যাভ ইয়ার্স ইন ভেইন, আমার কান থাকবে কিন্তু ইন ভেইন, বৃথা, তার মানে আমি যে মৃত্যুবরণ করবো তখন তো আর কানে শুনতে পারবো না। এই জন্য বলছে আই হ্যাভ ইয়ার্স ইন ভেইন, টু ট্রাই হাই রিকুয়াম বিকাম আ শব, বাট ইউর সং উড বি ওয়েস্টেড অন মাই ইয়ার্স। তো বলতেছেন যে ইফ আই ডাইড ইউ উড go on singing but your song would be wasted on my ears. তো আমি যদি মারা যাই, সত্যি সত্যি যদি মারা যাই, মৃত্যু এটা বর্তমান মৃত্যুবরণ করার গুড টাইম, মৃত্যুবরণ করলে পেইন আর সাফারিং ভোগান্তি আমাকে স্পর্শ করতে পারবে না। ও নাইটিঙ্গেল, তুমি তোমার এই যে পিওর গান যেটা, এটা গাইতে থাকো। তো আমি যদি এখন সত্যি সত্যি মারা যাই, তাহলে মনে রেখো তোমার এই গান আমার কান পর্যন্ত পৌঁছাবে না, কারণ আমি যদি মৃত্যুবরণই করি তাহলে আমি কিন্তু শুনতে পারবো না। এখন যেমন গাছের নিচে বসে তোমার আমি গান শুনতেছি, গান শুনে কল্পনায় চলে যাইতেছি, তোমার সঙ্গে যেতে চাচ্ছি, এটা কিন্তু আর হবে না। তারপরে সেভেন্থ স্ট্যান্জাতে তিনি বলতেছেন, দাউ ওয়াস্ট নট বর্ন ফর ডেথ ইমোর্টাল বার্ড। দেখো এখানে তিনি এই পাখিটাকে ইমোর্টাল রূপ দিয়েছেন, আর হিউম্যান লাইফকে মর্টাল রূপ দিয়েছেন। দেখো এই লাইনগুলো এখন অল্পতেই বোঝা উচিত। দেখো প্রথম লাইনটা, দাউ ওয়াস্ট নট বর্ন ফর ডেথ, মানে ইউ ওয়ার নট বর্ন ফর ডেথ, তুমি মৃত্যুবরণ করার জন্য জন্মগ্রহণ করনি। জন কিটস বা স্পিকার নাইটিঙ্গেলকে বলছে, ও নাইটিঙ্গেল বার্ড, ইউ ওয়ার নট বর্ন টু ফর ডেথ, তুমি মৃত্যুবরণ করার জন্য জন্মগ্রহণ করনি। ইমোর্টাল বার্ড, তুমি তো ইমোর্টাল, তুমি তো অমর, অর্থাৎ তুমি জেনারেশন আফটার জেনারেশন তুমি এইভাবে গান গেয়ে আসতেছো, তুমি তো অমর, আমি মারা যাব, তুমি থাকবাই, তোমার গান চলতেই থাকবে। তো নো হাংরি জেনারেশন ট্রিট দি ডাউন, নো হাংরি জেনারেশন, এই কথাটা খুব সুন্দর। নো হাংরি জেনারেশন ট্রিট দি ডাউন, মানুষের কোনো জেনারেশন, কোনো নতুন জেনারেশন, কোনো পাবলিক তোমাকে দমিয়ে রাখতে পারবে না, তোমাকে নিচে নামাতে পারবে না, তুমি অলওয়েজ ইমর্টাল। এই লাইনটাও ফেমাস লাইন কিন্তু এই কবিতার, নো হাংরি জেনারেশনস
ট্রিট দি ডাউন। বুঝতে পারছো? দ্য ভয়েস আই হিয়ার দিস পাসিং নাইট ওয়াজ হার্ড ইন এনশিয়েন্ট ডেইজ বাই এম্পারর অ্যান্ড ক্লাউন। তো বলতেছে যে দ্য ভয়েস, এই যে তোমার ভয়েসটা নাইটিঙ্গেল, তোমার এই যে গানটা যেটা আমি আজকের শুনতেছি এই রাতে, আই হিয়ার দিস পাসিং নাইট, আমি এই অতিবাহিত হওয়া আজকের রাতে তোমার যে গান শুনতেছি কণ্ঠে, ওয়াজ হার্ড, এই গানটা শোনা হয়েছিল ইন এনশিয়েন্ট ডেইজ, এনশিয়েন্ট সময়ে, পুরাতন সময়ে, বাই এম্পারর, সম্রাটদের মাধ্যমে, অর্থাৎ সম্রাটরা শুনেছিল, অ্যান্ড ক্লাউন, ক্লাউনরা শুনেছিল। ক্লাউন বলতে, ক্লাউন বলতে যারা জেস্টার, ওই যে দ্য অ্যাজ ইউ লাইক ইটে পড়ো না, এই জেস্টার ক্লাউন, ওই যে টাচস্টোন, সেই সেই ক্যারেক্টার। তো আমি আজকে রাত্রে যে গানটা শুনতেছি তোমার মুখে, তোমার ভয়েসে, যে তুমি যে ডাকতেছো, যে গানটা শুনতেছি, এটা আমি যে শুনতেছি এমনটা নয়। আমার পূর্বে অনেক সম্রাট তোমার এই গান শুনেছে, আবার অনেক জোকারও তোমার এই গান শুনেছে। তো কোনো জেনারেশন তোমাকে দমিয়ে রাখতে পারবে না, তোমাকে তোমার মৃত্যু দিতে পারবে না কোনো জেনারেশন। তো এজন্য তুমি মৃত্যুর জন্য জন্মগ্রহণ করনি, তুমি ইমর্টাল। সো দ্য স্পিকার ইমর্টালাইজেস দ্য বার্ড নাইটিঙ্গেল। কারণটা কি, যুক্তি হিসেবে তিনি কি বলেছেন? দ্য ভয়েস আই হিয়ার দিস পাসিং নাইট ওয়াজ হার্ড ইন এনশিয়েন্ট ডেইজ বাই এম্পারর অ্যান্ড ক্লাউন। আজকে যেই পাখির গান আমি শুনতেছি, এটা তো অনেক বছর আগে, হাজার হাজার বছর আগে অনেক সম্রাট শুনেছিল এই একই গান। কই, এটা তো বন্ধ হয়ে যায়নি, কিন্তু ওই সম্রাটরা মারা গেছে। এই জন্য তিনি বলছেন, নো হাংরি জেনারেশন ট্রিট দি ডাউন, কোন জেনারেশন তোমাকে, কোনো কোনো মানুষ তোমাকে দমিয়ে রাখতে পারবে না, তুমি ইমর্টাল, তুমি ইমর্টাল বার্ড। বুঝতে পারছো? পারহ্যাপস দ্য সেলফ সেম সং দ্যাট ফাউন্ড আ পাথ থ্রু দ্য স্যাড হার্ট অফ রাত হোয়েন সিক ফর হোম she stood in tears amid the alien corn, the same that oft times hath charmed magic casements opening on the foam of perilous seas in fairy lands forlorn. দেখো, এখানে তিনি আবার একটা গ্রিক মাইথোলজির একটা উদাহরণ দিয়েছেন, আবার তিনি গ্রিক মাইথোলজির একটা উদাহরণ দিয়েছেন, রাত। সো তিনি বলতেছেন যে বিবলিক্যাল একটা ইয়া, পারহ্যাপস ইটস ইভেন, আচ্ছা প্রথম থেকে বলি, যে দাউ ওয়াস্ট নট বর্ন ফর ডেথ, ইমর্টাল বার্ড, নো হাংরি জেনারেশন ট্রিট দি ডাউন, দ্য ভয়েস আই হিয়ার দিস পাসিং নাইট ওয়াজ হার্ড ইন এনশিয়েন্ট ডেইজ বাই এম্পারর অ্যান্ড ক্লাউন। এর হচ্ছে, ইউ ওয়ার নট বর্ন টু ডাই লাইক মি, লাইক হিউম্যান, ইমর্টাল নাইটিঙ্গেল। You don't have new generations of people breathing down your neck. The song I hear is the same one heard many, many years ago in the time of emperors and court jesters. Okay. Therefore, perhaps the self-same song that found a path through the sad heart of wrath when seek for home. তিনি বলতেছেন, পারহ্যাপস ইটস ইভেন আনচেঞ্জড, এমনকি এটা সেই গান আমি যেটা আজকে শুনতেছি তোমার মুখে, তোমার কণ্ঠে, সম্ভবত এটা, পারহ্যাপস মানে প্রবাবলি, সম্ভবত এটা সেই গান। কোন গান? ইটস ইভেন আনচেঞ্জড সিন্স বিবলিক্যাল টাইমস হোয়েন রাত, রাত কি, হু স্টাক বাই হার মাদার ইন ল আফটার শি হারসেলফ ওয়াজ উইডোড। তো যখন সে, আচ্ছা, স্টুড ইন দ্য ফিল্ডস অফ কর্ন, কর্ন মানে কি রে, এই যে ভুট্টা আছে না, আমরা ভুট্টা বলি, তোমরা কি বলো? ইয়া আফরিন, কি বলো তোমরা? ভুট্টাই তো বলে। আচ্ছা ঠিক আছে। তো ইন দ্য ফিল্ড অফ কর্ন, ভুট্টা ক্ষেত। আচ্ছা, সো দেখো, রাত ইজ এ বিবলিক্যাল ক্যারেক্টার হু স্টাক বাই হার মাদার ইন ল, যে তার, যার শাশুড়ি তাকে স্টাক করেছে, আফটার শি হারসেলফ ওয়াজ উইডোড, যখন সে বিধবা ছিল। যখন সে নিজেই নিজেকে বিধবা বানায়, হি হারসেলফ ওয়াজ উইডোড। She stood, মানে রাত stood in the field of corn. It's the same song that would charm open the windows of ships on dangerous sea. The same song that could be heard in the forlorn lands where fairies dwell. এটা কাল্পনিক কিছু কথাবার্তা। আচ্ছা, তিনি বলতেছে নাইটিঙ্গেল, আমি আগে বাংলাটা বলিনি, তারপর লাইনগুলো বলতেছি, যে দেখো, তোমার, আমি যে তোমার কণ্ঠে যে গানটা আজকে শুনছি, এটা যেমন হাজার হাজার বছর আগে অনেক সম্রাট শুনেছে, অনেক ক্লাউন শুনেছে, এবং সম্ভবত তোমার এই গানটাই শুনেছে কে, ওই নারী যে তার স্বামীকে হত্যা করেছিল, যে তার স্বামীকে হত্যা করে নিজে বিধবা হয়েছিল, সেও এই তোমার কণ্ঠের গান শুনেছে। অথবা ওই সমস্ত
ওই সমস্ত লোক যারা শিপের ভিতরে থেকে শিপের চালনা দিয়ে পাখির গান শুনেছিল, সম্ভবত তোমার গানেই শুনেছিল। একেবারে ডেঞ্জারাস সমুদ্র যখন ডেঞ্জারাস লেভেলে থাকে, ওই সময় সমুদ্র দিয়ে শিপ নিয়ে যাওয়ার সময় সমুদ্রের জানলা দিয়ে যে গান শুনেছিল পাখির মত, সম্ভবত তোমার গানেই শুনেছিল। এবং একই গান, যে কোনো একক, ফরলন মানে হচ্ছে একক, লোনলি ল্যান্ড, একক ল্যান্ড, ফাঁকা শূন্য, যেখানে পরীরা বসবাস করে, যেখানে ফেয়ারিস ডুয়েল, যেখানে পরী বসবাস করে, সম্ভবত পরীরাও এই একাকী ভূমিতে বসে তোমার এই একই গান শুনেছিল। এটা কাল্পনিক কথা। তো এই জন্য বলতেছে, শোনো, কোনো জেনারেশনের মানুষ তোমাকে দমিয়ে রাখতে পারবে না, তুমি তোমার মতো চলতে থাকবে, তুমি ইমর্টাল বার্ড। বুঝতে পারছো? এগুলো যুক্তি দিয়ে বলতেছে, তোমাকে অমুকই শুনছিল, অমুকই শুনছিল, শোনার পর একটু এই জন্য তিনি প্রমাণ করতে চাচ্ছেন যে তুমি ইমর্টাল, তুমি আগেও ছিলে, এখনো আছো, ভবিষ্যতে থাকবা। পারহ্যাপস দ্য সেলফ সেম সং, সম্ভবত ওই একই গান, দ্যাট ফাউন্ড আ পাথ থ্রু দ্য স্যাড হার্ট অফ রাত। রাত যখন তার স্বামীকে হত্যা করেছিল, অ্যাকর্ডিং টু বিবলিক্যাল ইনফরমেশন, অ্যাকর্ডিং টু দ্য হোলি বাইবেল, দ্য স্টোরিজ অফ হোলি বাইবেল, যখন তার স্বামীকে হত্যা করেছিল, তখন সে এই গানটাই শুনতে পেয়েছিল এবং সিক ফর হোম, সে আসার জন্য, বাড়ি ফিরে আসার জন্য সে পাগল ছিল। শি স্টোড ইন টিয়ার্স আমিড দ্য এলিয়ান কর্ন, তো সে কর্ন ফিল্ডের ওখানে দাঁড়িয়েছিল এবং কান্না করতেছিল, আর তোমার এই কণ্ঠের গানই শুনতেছিল, আর সে বাড়ি ফিরে আসতে চাচ্ছিল। দ্য সেম সং দ্যাট অফেন টাইমস হ্যাথ চার্মড ম্যাজিক এইসমেন্টস, বলছে দ্য সেম মানে একই গান, দ্যাট অফট মানে অফেন, যেটা প্রায়, অফেন টাইমস সেটা প্রায়, হ্যাথ চার্মড ম্যাজিক এইসমেন্ট ওপেনিং অন দ্য ফোম অফ পেরিলিয়াস সি। পেরিলিয়াস সি রেফার্স টু দ্য ডেঞ্জারাস সি, ভায়োলেন্ট সি, যখন সমুদ্রে ঢেউ ওঠে, স্ট্রম ওঠে, এরকম সমুদ্রে কোনো শিপের যে প্যাসেঞ্জার, যারা শিপের ক্রিউ থাকে, তারা জানলা দিয়ে যেই পাখির ডাক শুনতে পেয়েছে, তারা আনন্দ পেয়েছে ওই ডেঞ্জারাস মোমেন্টেও, সম্ভবত এটা তুমি পাখির ডাক, তুমি নাইটিঙ্গেলের ডাক। ইন ফেয়ারি ল্যান্ডস ফরলন, ইভেন ইন দ্য ফেয়ারি ল্যান্ডস, অর্থাৎ যেই সমস্ত ভূমিতে পরীরা বসবাস করে, পরীরাও হয়তো তোমার কণ্ঠেরই গান শুনতে পায়, জেনারেশন আফটার জেনারেশন, যুগের পর যুগ, শতকের পর শতক। তো দ্যাটস ওয়াই দ্য স্পিকার ওয়ান্টস টু সে দ্যাট দ্য নাইটিঙ্গেল বার্ড ইজ অ্যাকচুয়ালি অ্যান ইমর্টাল বার্ড, ইটস নট মর্টাল। So that's why he said that you were not born for death and no hungry generation can treat thee down. বুঝতে পারছো? এই সুন্দর লাইন, অবশ্য প্রথম 4 লাইন মুখস্থ করতে পারো। Thou wasn't not born for death, immortal bird, no hungry generation treat thee down. The voice I hear this passing night was heard in ancient days by emperor and the clown. এই কটা লাইন মুখস্থ করতে পারো। আচ্ছা, লাস্ট স্ট্যান্জা দেখো। ফরলন মানে একাকী, আইসোলেশন, যে লোকটা একাকী থাকে, তার আত্মীয় স্বজন থেকে দূরে থাকে, অথবা তার কেউ থাকে না, শুধু একাকী থাকা এক জিনিস, আর কেউ থাকার পরও না থাকা, এটা আরেক ধরনের একাকিত্ব। মনে রাখবে, একাকিত্বের মাঝে পার্থক্য রয়েছে। যেমন তুমি পড়াশোনা করার জন্য বাইরে থাকো, একাই থাকো, তোমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন সবাই আছে, এটা তোমার কাছে এক ধরনের একাকিত্ব, সবাই থেকেও। আবার তোমার কেউ নেই, তুমি একা, এটা এক ধরনের একাকিত্ব। এটা তো ফরলন, একাকিত্ব। দ্য ভেরি ওয়ার্ড ইজ লাইক আ বেল টু টোল মি ব্যাক ফ্রম দি টু মাই সোল সেলফ। তো দেখো, ফরলন মানে একাকী। দিন শেষে যে আমাকে, পাখিতে তো গান গাচ্ছে গাছের ডালে বসে, নাইটিঙ্গেল গান গাচ্ছে, কিন্তু নাইটিঙ্গেল এই গাছের ডালে আর কতক্ষণ বসে থাকবে? পাখি তো উড়ে যাবে। এই পাখি এতক্ষণ পর্যন্ত যে কবিকে আনন্দ দিল, কবি এই পাখিকে নিয়ে কত প্ল্যান, কল্পনা, তাকে ইমর্টাল বানালো, দেখো সেই পাখিটা পর্যন্ত গাছের ডালে বসে থাকবে না। এজন্য বলতেছে যে একাকী নামক একটা শব্দ আছে, যেটা বেলের মতো আমাকে আঘাত করেছে। যে ঘন্টা দিয়ে যেমন মানুষকে বুঝাই দেওয়া হয়, এমন করে ক্লাস চলতেছে, হঠাৎ করে বেল পড়লো, ঘন্টা পড়লো, আমরা সজাগ হয়ে গেলাম যে না, ছুটির টাইম, এরকম যেমন একটা অনুভূতি কাজ করে, ঠিক হঠাৎ ফরলন মানে একাকী নামে একটা শব্দ কবির মনে আঘাত করলো, যে না, আমাকে শেষ পর্যন্ত একাই থাকতে হবে, পাখি তো উড়ে যাবে, এটা তো থাকবে না। তো ফরলন, দ্য ভেরি ওয়ার্ড ইজ লাইক আ বেল টু টোল মি ব্যাক ফ্রম দি, তোমার থেকে ফিরে আসার জন্য আমাকে বাধ্য করেছে, টু মাই সোল সেলফ, আমার নিজের মধ্যে, কল্পনায় আর থাকা হলো না। বুঝতে পারছো? তো একাকী নামক একটা বিষয়, ফরলন নামক একটা জিনিস, যেটা আমাকে বাধ্য করেছে এই কল্পনা থেকে বের হয়ে আসার জন্য, আবার আমার নিজের মধ্যে ফিরে আসতে বাধ্য করেছে। ওই যে
ইমাজিনেশনে তুমি বেশিক্ষণ থাকতে পারবে না, তোমাকে বাস্তবতায় ফিরে আসতেই হবে। তো থিঙ্কিং অ্যাবাউট দ্য ওয়ার্ড ফরলন মেক্স মি ফিল লাইক আই অ্যাম অ্যালোন এগেন, আমি আবার একা। অ্যাডিউ, গুড বাই, 3 নম্বর লাইন, অ্যাডিউ মানে গুড বাই। দ্য ফ্যান্সি ক্যান নট চিট সো ওয়েল, দ্য ফ্যান্সি ক্যান নট চিট সো ওয়েল as she is famed to do, deceiving elf. Adieu, adieu, thy plaintive anthem fades past the near meadows, over the still stream, up the hillside, and now it's buried deep in the next valley glades. এটা খুব সুন্দর একটা লাইন। দেখো, যে বলতেছে যে যে এখন আমাকে একাকিত্ব থাকার চিন্তাটা আমাকে আবার ভর করেছে, আমি বাস্তবতায় ফিরে আসলাম আর আমি ভাবতেছি আমি আবার একা। তো গুড বাই, অ্যাডিউ, গুড বাই নাইটিঙ্গেল, দ্য ফ্যান্সি ক্যান নট সিট সো ওয়েল অ্যাজ শি ইজ ফেমড টু ডু, ডিসিভিং এলফ। দ্য নাইটিঙ্গেল, মাই ইমাজিনেশন ক্যান নট ট্রিক মি ইন টু থিঙ্কিং আই অ্যাম রিয়েলি ফ্লাই অ্যাওয়ে উইথ ইউ। কি বুঝলা? মানে এই আমার এই কল্পনা, ফ্যান্সি, আমার এই কল্পনা আসলে আমার সঙ্গে চিট করতে পারবে না, ধোকা দিতে পারবে না আমাকে যে আমি সত্যি সত্যি তোমার সঙ্গে উড়ে যাচ্ছি। এতক্ষণ থেকে বললো না যে আমি নাইটিঙ্গেলের সঙ্গে উড়ে যাব জঙ্গলে, যে শোনো আমার এই ইমাজিনেশন আমাকে ধোকা দিতে পারবে না, দিন শেষে আমি আমার জায়গায় একা একাই, তুমি তোমার জায়গায় উড়ে চলে যাবা। হয়তো কিছু সময়ের জন্য আমি একটু শান্তি পেলাম, কিন্তু আমি আবার একা, দিন শেষে আমি একাই। এই অনুভূতিটা ব্যক্ত করতেছে। অ্যাডিউ, গুড বাই নাইটিঙ্গেল, দ্য ফ্যান্সি ক্যান নট সিট সো ওয়েল অ্যাজ শি ইজ ফেমড টু ডু, ডিসিভিং এল। তো বলতেছে ফ্যান্সি আমাকে ধোকা দিতে পারবে না, সে আসলে কল্পনা ভালো ধোকাও দিতে পারে না, ভালো চিটও করতে পারে না। অর্থাৎ আমি তোমার সঙ্গে কিন্তু যাচ্ছি না, উড়ে যাচ্ছি না, কল্পনা আমাকে নিয়ে যেতে পারবে না। তো আই অ্যাম রিয়েলি আই ক্যান রিয়েলি ফ্লাই অ্যাওয়ে উইথ ইউ, মানে ইমাজিনেশন আমাকে, মাই ইমাজিনেশন ক্যান নট ট্রিক মি ইন টু থিঙ্কিং, আমার এই কল্পনা আমাকে এই ধোকায় ফেলতে পারে না যে আমি এই চিন্তা করবো যে আমি তোমার সঙ্গে সত্যি সত্যি উড়ে যাচ্ছি। এই জন্য তিনি বলছেন অ্যাডিউ, অ্যাডিউ, গুড বাই, গুড বাই, বিদায়, বিদায়। তাই প্লেইনটিভ অ্যান্থেম ফেডস, অ্যান্থেম মানে হচ্ছে সং, অ্যান্থেম মানে হচ্ছে সং। তো তোমার যে গান ফেডস, গানও শেষ হয়ে গেল, পাস্ট দ্য নেয়ার মিডোস, অর্থাৎ পাখি মনে করো ডাকতে আছে, গান গাইতে আছে, তো গাছের ডালে বসেছিল, এখন সে তার দিকে উড়ে যাচ্ছে, উল্টো দিকে, তুমি এখানে বসে আছো, ওই দিকে উড়ে যাচ্ছে। তো পাখি উড়তে উড়তে গাছপালা হয়ে, গাছপালা উড়তে উড়তে সামনে পাহাড়, পাহাড় হয়ে, পাহাড়ের উপত্যকা হয়ে, তারপরে আরো আর একটা পাহাড়ের অন্য দিকে চলে গেছে, আরও তার গান শোনা যাবে, যত দূরে যাবে তার আওয়াজ তত কম শোনা যাবে। এইরকম এক উপত্যকা থেকে অন্য উপত্যকায় সে পাখি উড়ে উড়ে গাইতে গাইতে চলে যাবে, তোমার সামনে আর থাকবে না। তো পাখিটা কিভাবে তার সামনে থেকে উড়ে গেল, কোথায় থেকে কোথায় কিভাবে উড়ে গেল, এই কথাটা কবি এবার বলতেছে। দেখো, অ্যাডিউ, অ্যাডিউ, গুড বাই, গুড বাই, thy plaintive anthem fades past the near meadows, এই কাছাকাছি যে তৃণভূমি, এটার মধ্যেই তোমার গান শেষ। ওভার দ্য স্টিল স্ট্রিম, এই যে স্প্রিং এর ওপর দিয়ে, তারপরে আপ দ্য হিল সাইড, পাহাড়ের উপর দিয়ে, অ্যান্ড নাও ইটস বেরিড ডিপ, আর এই তোমার এই গান কেমন যেন দাফন হয়ে গেল, তোমার এই গান কেমন যেন হারিয়ে গেল, দাফন হয়ে গেল, ইন দ্য নেক্সট ভ্যালি গ্লাইডস, পরবর্তী উপত্যকাতে, অর্থাৎ দূরে যত চলে গেলা তোমার গান আর শোনা যাচ্ছে না। এটা বুঝতে পারছো? তো এই জন্য তিনি বলতেছেন যে গুড বাই, ইয়োর সং গ্রোস কোয়াইট অ্যাজ ইউ ফ্লাই পাস্ট দ্য মিডোস, পরবর্তী তৃণভূমিতে তুমি যেমন উড়ে যাচ্ছ, আর তোমার তোমার এই যে গান, এটা ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে, কম শোনা যাচ্ছে। ওভার দ্য নিয়ার বাই স্ট্রিম, পাশের যে নহর বা ঝর্ণা, এগুলোর উপর দিয়ে তুমি উড়ে যাচ্ছ, অ্যান্ড আপ দ্য হিল সাইড, পাহাড়ের উপর দিয়ে। এটা বলতেছে নাও ইউ আর ইন দ্য নেক্সট ভ্যালি, নাও ইটস ভেরি ডিপ ইন দ্য নেক্সট ভ্যালি গ্লাইডস, আর তুমি বর্তমান আমার এই উপত্যকায় নেই, এই ভ্যালিতে নেই, পরবর্তী যে ভ্যালি আছে আর একটা পাহাড়ি এলাকা যেহেতু, ওই দিকে তুমি উড়ে উড়ে চলে যাচ্ছ, আর শোনা যাচ্ছে না। তো এগুলো সব কথা এতক্ষণ থেকে, এই যে 7টা স্ট্যান্জা 8টা স্ট্যান্জায় এতগুলো কাল্পনিক কথা বলার পর শেষ স্ট্যান্জায় কবি এসে ঠিকই স্বীকার করলো যে আমাকে তোমার কল্পনায় থাকা যাবে না, বাধ্য হতে হবে আমাকে, দিন শেষে আমি আবার একা, আমি আবার পার্থিব জীবনের যন্ত্রণায়। তো কল্পনা আমাকে মুক্তি দিতে পারবে না, আমাকে মুক্তি দিলে মৃত্যুই মুক্তি দিতে পারবে, আর কোনো কিছু পারবে না। আর তুমি পাখি, তুমি মনে করো না যে ইমাজিনেশন আমাকে ধোকা দিতে পারবে, আর ইমাজিনেশন ভালো ধোকাও দিতে পারে না, দিন শেষে আমি আবার আমার জগতে,
তো পাখিটা উড়ে গেল, দূরে উড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় উড়ে যাচ্ছে, আর তার আওয়াজ ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে। অবশেষে কবি পাখির আওয়াজ নিঃশেষ হওয়াকে দাফনের সঙ্গে তুলনা দিয়েছেন, যে ইট ইজ বেরিড ডিপ, এটা খুব ভিতরে এটাকে দাফন করা হলো, ইন দ্য নেক্সট ভ্যালি গ্লাইডস, পরবর্তী ভলিতে, অর্থাৎ যখন অনেক দূরে চলে গেল পরবর্তী উপত্যকায়, তখন আর একটুও শোনা যাচ্ছিল না, মনে হয় যেন এই নাইটিঙ্গেল পাখির গানটা একেবারে নিঃশেষ হয়ে গেছে। এতগুলো হওয়ার পর এখন কবি জিজ্ঞাসা করতেছে নিজেকে, ওয়াজ ইট এ ভিশন, এটা কি একটা কল্পনা ছিল রে? ওয়াজ ইট এ ভিশন, এটা কি একটা কল্পনা ছিল, ফ্যান্সি ছিল, অর আ ওয়াকিং ড্রিম, অথবা এটা একটা ড্রিম ছিল আমার? কবি নিজেকে জিজ্ঞেস করতেছে এই এতগুলো কথা বলার পর নাইটিঙ্গেল সম্পর্কে, যে ওয়াজ ইট আ ভিশন অর আ ওয়াকিং ড্রিম, যে ওয়াজ দিস হোল এক্সপিরিয়েন্স রিয়াল অর অ্যান ইলিউশন, এটা কি আমার একটা কল্পনা ছিল রে, নাকি এটা সত্যিকারের এক্সপিরিয়েন্স ছিল, যে আমি সত্যি সত্যি নাইটিঙ্গেল পাখির গান শুনলাম আর এত কিছু কল্পনা করলাম? এটা কি সত্যি ছিল? আমি যে গাছের নিচে বসে আছি, এটা কি সত্যি ছিল, নাকি এটা আমার কল্পনা, পুরাটাই কল্পনা? ফ্লিড ইন দ্যাট মিউজিক, ডু আই ওয়েক অর স্লিপ? ফ্লিড ইজ দ্যাট মিউজিক, ফ্লিড মানে পলায়ন করেছে, ইজ দ্যাট মিউজিক ওই পাখির গান, পাখির গান পলায়ন করেছে আমার সামনে, মানে পাখিটা উড়ে গেছে, তার গান আর নাই। ডু আই ওয়েক অর স্লিপ, আমি কি জেগে আছি নাকি ঘুমে? আমি কি কল্পনা, এগুলো কি আমি সত্যি সত্যি অভিজ্ঞতা নিলাম, পাখির গান শুনলাম, নাকি আমি কল্পনায় আছি? আমি কি জেগে আছি নাকি ঘুমিয়ে আছি? পাখির গান তো আর সামনে নাই। দেখো একটা কনফিউশনে ফেলে দিয়েছে কবিতার শেষের দুই লাইন, যে ওয়াজ ইট আ ভিজন অর আ ওয়েকিং ড্রিম, ফ্লিড ইজ দ্যাট মিউজিক, ডু আই ওয়েক অর স্লিপ, যেটা কি আমার পাখির গানকে আমি সত্যি সত্যি শুনলাম, নাকি এটা আমার কল্পনা ছিল? পাখির গান তো আর সামনে নাই, পাখির গান তো চলে গেছে, আমি কি জেগে আছি না আমি ঘুমিয়ে ঘুমিয়ে গেলে ভাবতেছি? একটা কনফিউশন জাতীয় একটা কথায় ফেলে দিল। তাহলে এই 8টা স্ট্যান্জা পরে আমরা এতটুকু কনফার্ম হলাম যে আসলেই আমাদের মানে ইন আওয়ার রিয়েল লাইফ নাথিং ক্যান গিভ আস পার্মানেন্ট পিস, নাথিং ক্যান গিভ আস রিলিফ from the suffering of our real life. The suffering of our real life is must, it's certain. So if you would like to get relief from the suffering of your worldly life, only one thing can do this, and that is death. Death can give you permanent relief. Otherwise, imagination cannot give you permanent relief. Imagination cannot even cheat you. It is for a few moments. Even imaginative world is not everything. It is imaginative, not real world. In the end of the day, you must come back in your real world. You have many duties and responsibilities. So if you think that anything can give you relief, that is only death. When death will come, you will get relief, nothing else. So what to a nightingale, this poem is about a strong imagination and escapism. So where is the escapism here? তোমরা এখন বলতে পারো যে এই কবিতে এসকাপিজম কোথায় পাইলাম? দেখো, কবি যে এই দুনিয়া ছেড়ে মদ পান করে পাখির গান শুনে বা কবিতার মাধ্যমে ডানা বানিয়ে কল্পনায় যে কবি পাখির সঙ্গে যে বনে উড়ে যেতে চাইলো, এটাই তো এসকাপিজম। পাখির সঙ্গে উড়ে যেতে চাওয়া, কল্পনায় পাখির পৃথিবীতে বসবাস করতে যাওয়া, পাখির গানে হ্যাপি হওয়া, এটাকেই এসকাপিজম বলা হচ্ছে। যে রিয়েল লাইফ থেকে ইমাজিনেটিভ, দেখো এসকাপিজমটা হচ্ছে একটা ওয়ে, একটা মাধ্যম। যেমন ইমাজিনেটিভ, এটা একটা কল্পনা, এটা একটা ফ্রেজ। এই কল্পনার মাধ্যমে তুমি এসকেপ করতে পারো, তুমি পালিয়ে যেতে পারো, বা তুমি চলে যেতে পারো, দূরে যেতে পারো তোমার কল্পনার জগতে। এটা বুঝতে পারছো তো? এই এসকাপিজম ইমাজিনেশনের সঙ্গে, মানে ইমাজিনেশন অ্যান্ড এসকাপিজম both are correlated. Imagination and escapism. Through imagination you will escape, or you will escape in the world of imagination. তুমি কল্পনার মাধ্যমে তুমি এসকেপ করবা, অথবা তুমি এসকেপ করবা কোথায়? কাল্পনিক জগতে। কিন্তু সর্বশেষ কবি ক্লিয়ার করে দিচ্ছে যে না, এটা প্রবলেম না। তোমার এই কল্পনা ভাঙবে, তোমার এই ধ্যান ভাঙবে, তোমাকে আবার এখানেই ফিরে আসতে হবে যেখানে তুমি আসো।
আর কোনো কিছু যদি তোমাকে সুখ দিতে পারে সেটা হচ্ছে তোমার মনে করো যে মৃত্যু। আর সর্বশেষ তিনি এই জন্যই বলছেন যে এই যে পাখির দিয়ে এত কথা বললাম, এটা কি সত্যি নাকি আমার কল্পনা? আমি কি জেগে আছি না আমি আমি ঘুমিয়ে আছি? কারণ কই আমার সামনে তো কোনো মিউজিক নাই, কোনো নাইটিঙ্গেল নাই, সে তো উড়ে গেছে। সে সুন্দর একটা ফিনিশিং। তো এই ছিল আমাদের কবিতা। আমি এই মনে করো যে ওড টু এ নাইটিঙ্গেল, তারপর ওড টু এ গ্রেসিয়ান আর্ন, অন হিজ ফার্স্ট লুকিং ইন্টু চ্যাপম্যানস হোমার, তিনটা কবিতা গেছে। এই তিনটা কবিতা প্রত্যেকটা কবিতা ইম্পর্টেন্ট। আর ওড টু আ মেলানকলি, ওটাও ইন্টারেস্টিং একটা কবিতা। এই ঘুরে ফিরে সবগুলোই একই, এই জন্য জন কিটসের কবিতা মজার এবং ইজি, কিন্তু তার এই যে কবিতার লাইনগুলো একটু কঠিন। কঠিন এই কারণে যে তার ফ্রেজগুলো উন্নত, শব্দ ব্যবহার করে তিনি ফ্রেজ তৈরি করেন। আর একটা হচ্ছে যে তিনি গ্রিক মাইথোলজির বিভিন্ন এলিউশন অর্থাৎ রেফারেন্স ব্যবহার করেন এটা। তো আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না। যতটুকু বোঝার, যা না হলে অনেকগুলো তোমরা বুঝছো, অনেকগুলো শুনছো, এগুলো জাস্ট ধরে রাখবা, ধরে রাখতে হবে, এটা জরুরি। ধরে না রাখলে মুশকিল। এই রকম ক্লাস তোমার কলেজে কোনোদিনও হবে না, বলেও লাভ নেই, কয়েও লাভ নেই। হ্যাঁ, হতে পারে যদি তুমি তোমার আশেপাশে কোনো স্যারের কাছে প্রাইভেট পড়ো যিনি দীর্ঘদিন ধরে পড়ায়, বা দেখো সাহিত্য সবাই পড়ায় মানে সবাই ভালো পড়ায় এমনটা নয়।